ইঞ্জিন সাউন্ডটা কেমন আছে? হ্যালো, আপনারা দেখছেন এই যে আমার গাড়ির সেলফ বেয়ারিং ভেঙে গেছে। 4 মিটার সেলফ বেয়ারিং এর কাজ চলছে এখানে। পুরোনো সেলফ বেয়ারিংটা দেখে এই যে সেলফ, না না খুলতে হবে না, ওটা হ্যাঁ এটা লাগাচ্ছে, আবার খুলে দেখিয়ে দিচ্ছি কেমন হচ্ছে। এটা পুরোনো সেলফ বেয়ারিং, এই যে দেখছেন ভেঙে গেছে। এটা নতুন সেলফ বেয়ারিং। দেখি ব্যাগটা দেখা একবার। ঠিক আছে, লাগিয়ে দাও ওটা। আর এই যে নাটগুলো ভেঙে গেছিল, এর জন্য ইঞ্জিনের কাট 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 আওয়াজ করছিল। তো সেলফ বেয়ারিং লাগানোর পর আবার একটা ভিডিও করছি, দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে আমার গাড়ি, এই যে সেলফ বেয়ারিং লাগানো হচ্ছে, সাইড দিচ্ছে এখন ইলেকট্রিক নাটগুলো। এই সেলফ বেয়ারিং নষ্টের জন্য কাট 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 আওয়াজ করছে। তো দেখা যাক সেলফ বেয়ারিংটা লাগানোর পর আওয়াজটা কেমন হয়ে গেছে। এই লাগানো হচ্ছে। সেলফ বেয়ারিং লাগানো কমপ্লিট হয়ে গেল। এবার দেখা যাক আওয়াজটা কেমন হয়। এবার ইঞ্জিন সাউন্ড ঠিক হয়ে গেছে। হ্যাঁ, এই যে সোহেল, আমার যে গাড়ির প্রবলেম হয়েছিল R15 ভার্সন 3, তো অনেক মিস্ত্রিকে দেখেছি। তো তোমাকে দেখানোর পর তুমি যে প্রবলেমটা সলভ করলা, তো তুমি কি বুঝলা যে ওই প্রবলেম হয়েছিল? ওটা আমি বহুত গাড়ির করেছি, সেই জন্য আমি জানি যে এই কারণে ওয়াশটা হয়। তো আওয়াজটা কোথায় থেকে হচ্ছিল? ওয়াশটা হচ্ছিল ম্যাগনেট সাইড থেকে, সেলফ বিয়ারিং। বহুত জন বহুত রকম বলেছে, গ্যারেজওয়ালারা বলেছে পিস্টন করতে হবে, তাই কেম বাদ দিতে হবে। তো না, নাডুনা গাছ কেটে গিয়েছিল, নাডুনা লাগিয়ে দিয়েছি, আর সেলফ বিয়ারিংটা লাগিয়ে দিয়েছি, ওয়াশ ঠিক হয়ে গেছে। হ্যাঁ, ইভেন আমাকেও বলছিল যে তোমার সেলফ তোমার পিস্টন করতে হবে, ক্লাম্পের আওয়াজ, ক্যাম্পের। তো তোমাকে দেখানোর পর এই যে এই জিনিসটা চেঞ্জ করলাম। তো এখন তো গাড়ির ইঞ্জিনের সাউন্ড ঠিক আছে নাকি? ইঞ্জিন সাউন্ড একবারে ঝাকাস আছে। তো এখন একবার সাউন্ডটা দেখে। হ্যাঁ, তো ঠিক আছে। আর তোমার এই অ্যাড্রেসটা বলে দাও। তোমার তোমার নাম? সোহেল শেখ। ঠিক আছে, থ্যাংক ইউ। অনেকদিন থেকে কাজ করি, মোটামুটি আমার গাড়ি নেওয়া 2018 সালে। যাবতীয় যা প্রবলেম সোহেলকেই করা। তো তুমি সোহেল, তুমি আমার গাড়ি সার্ভিস করে কেমন স্যাটিসফাইড তুমি মিস্ত্রি হিসাবে? আমি তো খুব স্যাটিসফাইড তোমার কাছে কাজ করি। আমার খুব ভালো কাজ করে তোমার গাড়ি। আমি অনেক মিস্ত্রির কাছে দেখা যাবে আগে, তো অনেকে অনেক রকম প্রবলেম বলছিল।
তো যাই হোক আমার প্রবলেম সলভ হয়ে গেছে এখন ইঞ্জিনিয়ার সাউন্ডের, আমি খুব স্যাটিসফাইড। আমি যা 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 কাজ করে রেজিনগর অ্যাপার্টমেন্ট এসআই মডেল, আদারওয়াইজ সোহেলের বড় ভাই নাম রিপনের গ্যারেজে কাজ করে। তোমার বড়দের গ্যারেজের নামটা কি? সোহেল অটো সেন্টার। সোহেল অটো সেন্টার, ওখানেও কাজ ভালো হয়। তো আপনাদেরকে রেজিনগর লোকাল আশপাশে যারা গাড়ি খারাপ হয় জানান না কেন, সোহেল অথবা আমি সাজেস্ট করবো রিপনের কাছে। ওরা খুব ভালো গাড়ি সার্ভিস করে, খুব কাস্টমারদের সঙ্গে খুব ভালো বিহেভিয়ার করে। ঠিক আছে। I don't know where I am, I don't know where you take me, I don't know where you